আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু পিসি অ্যান্ড ফোন ভিডিওতে। বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু স্মার্টফোন ব্যবহার করে থাকি এবং স্মার্টফোনের আমরা সাউন্ড এবং রিংটোনগুলোকে পরিবর্তন করতে পারি না। আবার অনেকেই পারি, আবার অনেকেই পারি না। যারা না পারি, ভিডিওটা আজ তাদের জন্য। চলুন ভিডিওটা শুরু করা যাক। এজন্য আপনাকে করতে হবে, আপনার ফোনে সেটিং অপশনটা খুঁজে বের করতে হবে। এর জন্য আমি চলে গেলাম আমার ফোনে সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পর আপনাকে খুঁজে বের করতে হবে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনটা খুঁজে বের করার জন্য আমার ফোনে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনটা এখানে রয়েছে। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর জন্য, সবাই কিন্তু আমরা এক ফোন ব্যবহার করি না, এক একজনের ফোনের সেটিং এক এক রকম হতে পারে। এর জন্য আপনাকে করতে হবে কি, উপরে রয়েছে সার্চ বার, এখানে রয়েছে সার্চ বার, এখানে আপনি চাপ দেবেন। তারপরে আপনি সার্চ করবেন সাউন্ড লিখে, SOUND সাউন্ড লিখে এখানে রয়েছে সার্চ বার, আপনি এখানে এটা দিয়ে সার্চ করবেন। সার্চ করার পর আপনি দেখবেন যে কোথায় আপনার লেখা রয়েছে সাউন্ড মোড। এর জন্য আপনি একটু হালকা নিচ দিকে আসবেন, তারপর আপনি সাউন্ড মোডটা খুঁজে বের করবেন। কোথায় রয়েছে সাউন্ড মোড লেখা, আমার এখানে সাউন্ড মোড লেখা রয়েছে। এখন আমি সাউন্ড মোডের উপর চাপ দিচ্ছি, আপনি দেখবেন যে আপনার ফোনে এই সেটিংগুলো চলে আসছে। তারপর আপনি লক্ষ্য করবেন কি, আপনি যদি আপনার ফোনকে একদম মিউট করে রাখতে চান, তাহলে আপনি এখানে মিউটে চাপ দেবেন, তাহলে আপনার ফোন একদম মিউট হয়ে গেল। আর যদি আপনি চান যে কল আসবে, ফোন কাঁপবে বা ভাইব্রেশন হবে, সেটার জন্য আপনাকে এখানে মাঝখানে চাপ দিতে হবে। অনেকেই দেখা যায় যে কল আসে কিন্তু সাউন্ড হয় না, আপনার ফোনে এই সেটিংটি করা নেই, যার কারণে সাউন্ড হয় না। এর জন্য আপনাকে সাউন্ড অপশনটা চালু করতে হবে। সাউন্ড অপশনটা চালু করার পর আপনি আপনার ফোনে যদি রিংটোন চেঞ্জ করতে চান, তাহলে আপনাকে চলে যেতে হবে রিংটোন। এখানে রিংটোন আসার পর আপনি আপনার কয় নাম্বার সিমে রিংটোনটা চেঞ্জ করতে চান বা লাগাতে চান, এর জন্য আপনাকে সিমটা সিলেক্ট করতে হবে। আমি সিম 1-এ আপনাদেরকে দেখাবো, আমি সিম 1-এ রিংটোনটা চেঞ্জ করতে চাই। আপনি যদি চান যে আপনি আপনার ফোনে যে রিংটোনটা আছে সেটাই রাখবেন, তাহলে আপনি এরকম একটা রিংটোন রেখে দিতে পারেন। তাহলে আপনার ফোন কল আসলে এই রিংটোনটা বাজবে। যখন আপনার ফোনে কল দেওয়া হবে, তখন এই রিংটোনটা বাজবে। আমি আমার 2 নম্বর সিমে অন্য একটি রিংটোন অ্যাড করে দেখাচ্ছি। এর জন্য আপনাকে আবার চলে যেতে হবে রিংটোন অপশনে। রিংটোন অপশনে আসার পর আপনাকে সিম সিলেক্ট করতে হবে। আমি 2 নম্বর সিম সিলেক্ট করলাম। আপনি যদি আপনার ফোনে অন্য কোনো রিংটোনকে অ্যাড করতে চান, তাহলে আপনাকে এখানে উপরে এখানে রয়েছে অ্যাড চিহ্ন, আপনি এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনাকে নিয়ে যাবে আপনার ফোনের মেমোরিতে। আপনার ফোনের মেমোরিতে নিয়ে যাওয়ার পর আপনি সিলেক্ট করবেন, এগুলো আমার সূরা রয়েছে, আপনি যে কোনো একটা কিছু সিলেক্ট করবেন। আমার যেগুলো শুধু সূরাই চলে আসছে, এটা সূরা সিলেক্ট করব, যেহেতু আমার সূরাই বেশি অধিকাংশ, সেজন্য আমি এখানে লেখা রয়েছে, দেখবেন যে এখানে লেখা রয়েছে সূরা আল ফাতিহা। এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে সূরাটা আপনার জন্য সিলেক্ট হয়ে গেল। এখানে উপরে দেখবেন যে ডান করতে হবে, এখানে ডানে চাপ দেওয়ার পর, এখানে ডান করার পর আপনার ফোনে সূরা আল ফাতিহাটা সিলেক্ট হয়ে গেল। আপনার ফোনে যখন কেউ কল করবে সিম 2-তে, তখন আপনি দেখতে পাবেন যে সূরা ফাতিহা বেজে যাবে। এই ছিল আজকের ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।